বাইরে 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 দাও না বিকাল সাদা তো পায়ে কি সমস্যা হচ্ছে নাকি এটার নাংরাইতেছে যে এটা তো ভালোই বড় সড়ো আছে গাবিটা বড় আছে হ্যাঁ বড় সড় আছে এটা সকালে কতটুকু বানাইছে 10 সার বলেছে 10 উদ্দি হলে নেবেন 10 এর নিচে হলে নেবেন না ওটা আরো 10 আসবে এটা একটু বেশি হবে প্রথম বিয়ানে এটার বাচ্চা কোনটা ওই যে বাচ্চা ওই যে অধিকাংশ পাবনার যে খামারগুলো আছে সব জায়গায় কিন্তু তারা কুড়া ভুসি এগুলো খাওয়াইয়া তারা গরু লালন পালন করে থাকে এবং একটা কথা মনে রাখবেন পাবনার সবাই খারাপ না আর পাবনার কিছু কিছু অঞ্চলগুলো আছে যেগুলার মানুষের কথা এবং কাজের সাথে কোনো মিল নাই এবং কি আপনার বলবে 20 লিটার দুধ আছে বা 15 লিটার দুধ আছে আপনি পাবেন সেখান থেকে 13টা 12টা তো আসলে তারা বিক্রি করার উদ্দেশ্যে সবকিছু করে থাকে কারণ তাদের অনলাইন কিছু পেজ আছে যে পেজগুলা হিউজ পরিমাণ ভাইরাল হয়ে গেছে তো যে কারণে অধিকাংশ মানুষ প্রতারিত হয় সেখান থেকে গাভী কেনার পরে তো আজকের আমি আপনাদের দেখাবো কিছু কিছু বিষয় যে বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে কারণ গাভী আপনি যাই কিনেন তো আপনার পছন্দের মধ্যে কিছু গাভী কিনতে পারেন আর যদি পছন্দ না হয় কখনোই গাভী কিনবেন না আর গাভী কেনার জন্য অতি প্রথমে আপনাকে একটা কাজ করতে হবে সেটা আপনার নিজেরকে সিলেক্ট করতে হবে এই যে দেখেন আমার এই গাভীগুলা অনেক সুন্দর একটি গাভী তো এইগুলা আমি চয়েস করেছি এগুলো আমি নেওয়ার জন্য বড় ভাই এটা কয় দাঁতের সব 4 দাঁত এমনি দাম চান কত এখন 650 দাম চাইছেন হ্যাঁ ও ধরনের দিলাম সাবমার তেল কিনে দেওয়া যায় গাড়িটা আপনি আগে সাইড করেন